Hello, beautiful Bangladesh. Assalamu alaikum. This is Osman from Smart Shop CTZ. Our location, Kollur Supermarket, near of mini supermarket, Format Tagmor. Today, I want to show you all one of the most important things for the kitchen. You can see in front of me. This is new arrival. Just arrived today in the morning. The name is the electric grinder. This is 400 watt and imported from China. সো যারা শুকনা জিনিস একদম অল্প সময়ে করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটি অত্যন্ত জরুরি। যাদের ঘরে বড় ব্লেন্ডার আছে তারা সব সময় ওই ব্লেন্ডারটি ইউজ করতে পারে না, যেহেতু পরিষ্কার করার ঝামেলা থাকে। সো এটা সব সময় আপনার পাশে থাকবে, যখন আপনি মন চাইবে তখনই আপনি ইউজ করতে পারবেন। এটা পরিষ্কার করার তেমন একটা ঝামেলা নেই। সো এটা ব্রাশ দিয়ে, টিস্যু পেপার দিয়ে অথবা শুকনো কাপড় দিয়ে আপনি পরিষ্কার করে নিতে পারেন। এটাতে কোনোভাবেই পানি লাগানো যাবে না। এটার কোয়ান্টিটিটাও আপনার দেখতে পাচ্ছেন আপনার ভিতরে। আমি একটু ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে আপনার এখানে প্রেস করে আপনি জিনিসটা ইউজ করতে পারেন। তো আরেকটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে সব কিছু ভিজা করার জন্য। এটা অল ইন ওয়ান। এটা দিয়ে আপনি অনিয়ন, গার্লিক, জিঞ্জার পেপার, হোয়াটএভার এনি ভেজিটেবলস, ফ্রুটস সব কিছু আপনি করতে পারেন এবং কিমাও আপনি করতে পারবেন। সো এটার মোটরটা সম্পূর্ণ আলাদা। দেখেন, আমি একদম ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সো এটার যেটা নিচে বক্স দেওয়া আছে সেটা হচ্ছে ফাইবারের। এটা উপর থেকে নিচে পড়লেও এটা ফাটবে না। সো এটা হচ্ছে 4 ব্লেড। এটা 3টা কপি আছে, সেগুলো অনলাইনে আপনারা দেখেন। এটা হচ্ছে অ্যাসেম্বলি ফ্রম চায়না, মোটরটা হচ্ছে জাপান, রিপ্লেসেবল। আপনি কোনো সময় যদি ইলেকট্রিকের কারণে কোনো সমস্যা হয় আপনি ঠিকঠাক করে নিতে পারবেন। তো এটা দিয়ে সব কিছু আপনি করতে পারবেন। এখানে এটা এই জায়গায় একটু প্রেস করে আপনার এই যে প্রেস করে আপনি মোটরটা চালু করতে হয়। তো এটা যেহেতু মোটর আর নিচের অংশ থেকে সম্পূর্ণ আলাদা, সো এটার প্রবলেম হওয়ার কোনো মানে হয় না। তো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের স্মার্ট শপ সিটিতে নক দিবেন অথবা সরাসরি কল করেও আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। তো আজকে আমি আপনাদের চেষ্টা করছি এই যে স্মার্ট শপ। স্মার্ট শপ স্মার্ট শপে সব কিছু আপনার প্রোডাক্ট হচ্ছে ইম্পোর্টেডও আপনার কপিরাইট আছে। তো স্মার্ট সবসময় প্রোভাইড করে আপনার অরিজিনাল প্রোডাক্টগুলো, বেছে বেছে যেগুলো অরিজিনাল, একদম কোনো কপিরাইট নেই, ক্লিন একদম, সেই প্রোডাক্টগুলো আমরা কাস্টমারের জন্য নিয়ে আসার চেষ্টা করি। তো আজকে এই পর্যন্ত, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।